দিন ধরে শক্ত হয়েছে আগে আরো কিছুদিন গেলে আরো শক্ত হবে মাটিগুলা। এই খরান যদি না দিত তাহলে মেশিন দিয়ে এবার খেতে কাটতে হবে ঠিক আছে। যে নরম হয়েছে নিজে দেখে না তাহলে বিপদ অনেক ব্যাপারই আছে। ব্যাপারই আছে টেনশন সারে ডাউরও কোনো মানুষ ব্যাপারই মেশিন না কাটলে খেত কাট চালানো টিঙ্কিটার মধ্যে কতটা জানলো?